সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটি তৈরি করছি। আমরা বটুক ভৈরব সম্বন্ধে অনেকেই শুনেছি। ভগবান শ্রী বটুক ভৈরব অত্যন্ত ভালো ফল প্রদান করেন সাধককে। এই সম্বন্ধে তন্ত্রাদি শাস্ত্রেও বলা হয়েছে। এমনকি জ্যোতিষশাস্ত্রেও বিভিন্নভাবে শান্তি সস্থায়ন ইত্যাদি, গ্রহ পূজা ইত্যাদি, কিংবা চণ্ডীপাঠ, রুদ্রাভিষেক, তাদের দেবতাদের পূজা, কবচ ধারণ ইত্যাদি বহুবিধ কথার ভিতরেও আমরা পাই যে বিভিন্ন প্রতিকারার্থের জন্য বটুক ভৈরবের পুজো অর্চনা, তার বলি নিবেদন ইত্যাদি বহু রকম ব্যবস্থা রয়েছে। কিন্তু এই যে বটুক ভৈরব, এই বটুক ভৈরবের 3 প্রকার মূর্তির কথা শাস্ত্র কীর্তন করেছেন। এই 3 প্রকার মূর্তি, একটা হচ্ছে সাত্ত্বিক মূর্তি, একটি হচ্ছে রাজসিক মূর্তি, একটি হচ্ছে তামসিক মূর্তি। এই 3 প্রকার মূর্তির 3 রকম উপাসক আছেন। যে যেমন কামনা করে বটুক ভৈরবকে উপাসনা করেন, তিনি তদ্রূপ ফল প্রদান করেন সাধককে। এইটি সুস্পষ্ট। এবং আমরা এই যে বটুক ভৈরব, তার যখন এই 3 প্রকার ধ্যানের কথা আলোচনা করব, বটুক ভৈরব পূজাবিধি আলোচনা করব, দেখব তিনি সর্ববিদ্যাই প্রদান করতে পারেন। মানুষের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ কিন্তু বটুক ভৈরব প্রদান করতে পারেন। ইনি সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ। যে সাধক বটুক ভৈরবের উপাসক কিংবা তার সেবায় নিযুক্ত, তিনি কিন্তু যদি মুক্তিকামী হন, অন্তিমের কিন্তু তিনি মুক্তি লাভ করবেন। অতএব সেই বটুক ভৈরব সম্বন্ধে আজকে আমরা একটু আলোচনা করব। তিনি যে শুধু সাধকদের উপাস্য তা নয়, যারা প্রকৃতপক্ষে তাঁদের ভালোবাসে, বটুক ভৈরবের সেবা পূজা ইত্যাদি করেন, তিনি তাদেরকেও কৃপা করেন। এরকম কথাও কিন্তু আমরা শাস্ত্রে পাই, স্তোত্রেও পাই। যাই হোক, আমি বটুক ভৈরব সম্বন্ধে আজকে একটু বলবার চেষ্টা করছি। প্রথম তো যেটি মন্ত্রোদ্ধার করা হয়েছে, সেই মন্ত্রোদ্ধার সেটি আমি আর বলছি না। কিন্তু বটুক ভৈরবের প্রয়োগের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তির জন্য বটুক ভৈরবের যে প্রয়োগ, এটি কিন্তু অব্যর্থ ফল প্রদান করে। সেই জন্য শাস্ত্র বলছেন, অস্য ধ্যানং ত্রিধা প্রোক্তং সাত্ত্বিকাদি প্রভেদত আয়ুর আরোগ্য লাভায় অপমৃত্যু বিনাশায় চ সাত্ত্বিকী পূজা কর্তব্যা। ধর্মার্থার্থ সিদ্ধ্যার্থম রাজসী পূজা তু শত্রুকৃত্য কৃতাদিভূষবেশজনিতং রোগ প্রশমন কামায় কর্তব্যা। অথা চ সাত্ত্বিকধ্যানম আখ্যাতম অপমৃত্যু বিনাশনম আয়ুর আরোগ্যজননম অপবর্গম ফলপ্রদম। রাজসং ধ্যানমাখ্যাতম ধর্মকামার্থ সিদ্ধয়ে তামসং শত্রুশমনং কৃত্বা ভূতা গদাবহম। তাহলে দেখুন, এইখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হলো বটুক ভৈরবের 3টি স্বরূপ আছে। এই 3টি স্বরূপে 3 রকম পূজা। যারা বটুক ভৈরবের সাত্ত্বিক মূর্তির ধ্যান অনুযায়ী পূজা করবেন, তাদের ফল কি হবে না, বলেছেন তাদের যদি অপমৃত্যু থাকে তাহলে তিনি অপমৃত্যু বিনাশ করবেন। যেমন মহামৃত্যুঞ্জয়, আমরা মহামৃত্যুঞ্জয়ের পুজো, কবচ ইত্যাদি ধারণ করি কেন? অপমৃত্যু বিনাশের জন্য। তাহলে দেখুন, এই বটুক ভৈরবের পূজা, যন্ত্র ধারণ, কবচ ইত্যাদি ধারণ ইত্যাদিও কিন্তু অপমৃত্যু বিনাশের জন্য। শুধু অপমৃত্যু নয়, বলছেন আয়ুর বৃদ্ধি, আয়ু বৃদ্ধির জন্য কিন্তু বটুক ভৈরবের প্রয়োগ করা হয়। তার সঙ্গে কি বলছেন? আরোগ্য লাভ। যদি কেউ মুমূর্ষু ব্যক্তি থাকেন বা দুরারোগ্য রোগে পীড়িত, সেখানে যেরকম আমরা মহামৃত্যুঞ্জয়ের প্রয়োগ করি বিভিন্নভাবে, এই বিষয়ে আমি ভিডিও তৈরি করেছি, সেই রকম বটুক ভৈরবেরও প্রয়োগ করে কিন্তু আরোগ্য লাভ করা যায়। এটি সাত্ত্বিক ধ্যানে। এবং শেষ কথা বলছেন মুক্তি, যেটি সাধক চেয়ে থাকেন, তার যাতে এই জন্মেই মুক্তি লাভ হয়, এটিও বটুক ভৈরব প্রদান করেন। তাহলে যারা যারা সাত্ত্বিকভাবে তার পূজা করেন, এক্ষেত্রে কিন্তু তিনি তাদেরকে সেই রকম ফল প্রদান করেন। যারা রাজসিকভাবে তার উপাসনা করেন, তাদের কীরকম ফল বলছেন? ধর্ম বৃদ্ধি লাভ হয়, কামনা পূর্ণ হয় এবং অর্থ লাভ। অর্থাৎ একটি কথা স্পষ্ট যে
তিনি বাঞ্ছিত ভোগ্যবস্তু সাধককে প্রদান করেন। এটি রাজসিক ধ্যান এবং পূজার ফল। এবার বলছেন তামসিক ধ্যানের ফল কি বা পূজার ফল কি? না শত্রু দমন, ভূতাদি বেশজনিত রোগাদি বিভিন্ন প্রকার উপদ্রব শান্তিও কিন্তু বটুক ভৈরবের পূজার দ্বারা হয়ে থাকে। বাস্তুরিষ্ট আমাদের শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বাস্তুর উপর অনেক সময় অনেক কিছু নির্ভর করে। সেই বাস্তুরিষ্ট থাকলে বা বাস্তুর অপদেবতাজনিত কোনো সমস্যা থাকলে কিন্তু বটুক ভৈরব কিন্তু খুব সুন্দর কাজ করেন। আমরা বহুবার এরকম দেখেছি, যেরকম বাস্তুরিষ্ট প্রশমনের জন্য বাস্তুযজ্ঞ, শিখিন্যাদি 81 বাস্তুগণের পুজো, তাদের সঙ্গে সঙ্গে তাদের যজ্ঞ ইত্যাদি যেরকম আছে, তেমনি বটুক ভৈরবের প্রয়োগ ক্ষেত্রপালদের প্রয়োগও শাস্ত্রে বিহিত। অতএব বোঝা যাচ্ছে যে বটুক ভৈরব কিন্তু যে কোনো কাজে খুব সুন্দর প্রত্যক্ষ ফল প্রদান করেন। আরও একটি কথা, আপদুদ্ধার যে বটুক ভৈরব স্তোত্র, এটি যদি কেউ প্রত্যহ পাঠ করেন তাহলে কিন্তু যাবতীয় হৃষ্টতার নাশ হতে বাধ্য। এইবারে আমি একটু ধ্যানগুলো বলবার চেষ্টা করছি। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক 3 প্রকার যে ধ্যানের কথা শাস্ত্রে বলা হয়েছে। বলছেন সাত্ত্বিক ধ্যান কিরকম? না ওং বন্দে বালং স্ফটিক সদৃশং কুণ্ডলোদ্ভাস বক্ত্রম বিদ্যাকল্পৈর নবমণিময়ীর কিঙ্কিনী নূপুরাদ্যৈর দীপ্তাকারং বিশদবদনং সুপ্রসন্নম ত্রিনেত্রম হস্তাব্জাভ্যাম বটুকমনিশং শূলদণ্ডো দধানম। এটি সাত্ত্বিক ধ্যান। এই ধ্যান অনুযায়ী পূজা করতে হবে। রাজসিক ধ্যান বলছেন উদ্যত ভাস্কর সন্নিভম ত্রিনয়নম রক্তাঙ্গ রাগস্রজং স্মিরস্যম বরদং কপালমভয়ং শূলং দধানং করের নীলগ্রীব মুদারভূষণ শতং শীতাংশু চূড়োজ্জ্বলং বন্ধুকারুণবাস সংভয়হরং দেবং সদা ভাবয়ে। এবারে তামসিক ধ্যানের কথা বলছেন। ওং ধ্যায়েন নীলাদ্রিকান্তং শশী সকলধরং মুন্ডমালং মহেশং দিগ্বস্ত্রং পিঙ্গলাক্ষং ডমুরমথ শ্রীনিং খড়গশূলাভায়ানি নাগং ঘণ্টং কপালং করসরশিরুহৈর বিভ্রতং ভীমদংষ্ট্রাং সর্পাকল্পং ত্রিনেত্রং মণিময় বিলসদ কিঙ্কিনী নূপুরাঢ্যম। এই 3 প্রকার ধ্যানের কথা কিন্তু বলা হয়েছে। এই পুজোবিধি কিন্তু অবশ্যই মূর্তি থাকলেও, যদি মূর্তি থাকে তাহলে তো পুজো করতে হবে, না হলে শাস্ত্র বলছেন অবশ্যই যন্ত্র নির্মাণ করে পুজো করতে হবে। যন্ত্র, বটুক ভৈরবের যন্ত্র নির্মাণ করে পুজোই কিন্তু প্রশস্ত। এইরকম যে যন্ত্র, সেখানেও বলে দেওয়া হয়েছে যে কিভাবে কিভাবে এই যন্ত্র কি করতে পারে। বলছেন যদি এই যন্ত্র লিখে কেউ ধারণ করে বা এটি যন্ত্রের পূজা করে, যদি কেউ নিত্যই যন্ত্রের উপর পূজা করে, কি হবে না আপদুদ্ধরণং যন্ত্রম অপমৃত্যু ভয়াবহম সর্বসম্পদ প্রদং নিত্যং সৌভাগ্য দায়কং পরং রক্ষাকরং গ্রহার্তানং রাজ্ঞং বিজয়বর্ধনম আপদুদ্ধরণাদ যস্মাদ পাদু রক্ষণম তন্ত্রেষু নাস্তি মন্ত্রস্য ইত্যাহুর মন্ত্রবেদিনঃ। অর্থাৎ কি হবে না আপদুদ্ধার এই যন্ত্র অপমৃত্যু বিনাশ করে, সর্বাপদ শান্তি করে, যাবতীয় উপদ্রব তা থেকে কিন্তু রক্ষা করে, গ্রহার্তানাং অর্থাৎ গ্রহগণের যে ক্রূরদৃষ্টি বা ভোগ সেখান থেকে কিন্তু বটুক ভৈরব রক্ষা করেন। রাজ্ঞং বিজয়বর্ধনম অর্থাৎ কি বিজয় লাভ করেন, রাজ বিজয় প্রদান করেন। এইভাবে যদি কেউ বটুক ভৈরবকে স্মরণ করে, তার যন্ত্র ধারণ করে, তার যন্ত্রের উপর পূজা করে, তাহলে তিনি এগুলো কিন্তু ফল লাভ করবেন। আরও বিভিন্নভাবে বলা হয়েছে যে কিভাবে কিভাবে বটুক ভৈরব যন্ত্র নির্মাণ করতে হবে। এটি অবশ্যই পরম্পরাগত এবং প্রকৃত শাস্ত্র থেকে অধ্যাহার করেই নিতে হবে। বটুক ভৈরবের পূজা পদ্ধতিও খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে আরও এক প্রকার বলা হয়েছে, একটু বিস্তৃত পূজা যদিও, তার সঙ্গে সঙ্গে আরও বলা হয়েছে বটুক ভৈরবের বিশেষ বলিদানের কথাও কিন্তু শাস্ত্রে বিহিত। বিশেষ বলিদানে কিন্তু খুব ভালো ফল লাভ হয়। এই তামসিক পুজোর সময় বিশেষ বলিদান কিন্তু খুব
খুব প্রযোজ্য এবং সাধক সমাজে প্রচলিত। সেই বলিদান সম্বন্ধে বলা হয়েছে, দেখুন, পূর্বং বিঘ্নং দুর্গাং সমারাধ্যম বলিম দদ্যাৎ সালন্যম পায়সং সর্পিলাজ চূর্ণাদি শর্করা গুড়ম ইক্ষুরসম পরিমিশ্রিতৈর কৃত্বা কেবলম আরাধ্যম দেবম প্রাগুক্তম বর্ণম রক্তচন্দনম পুষ্পাদ্বৈর মিশ্রিতস্যম বলিম হরেত। খুব সোজা। তাহলে কি কি দিয়ে বলি প্রদান করতে হবে তাও বলা হলো, এবং আগে গণেশকে তারপরে দুর্গাকে বলি প্রদান করে শেষে বটুক ভৈরবকে কিন্তু বলি প্রদান করতে হবে। এইভাবে বলছেন বলি প্রদান করলে যাবতীয় হৃষ্টনাশ হয় এবং অন্যান্য শত্রুক্ষয় ইত্যাদিও কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। অনেন বলিনাতুষ্ট বটুক পরসৈন্যকম সর্বং গণেভ্য বিভজেত দদামিং শত্রুমানসম। অর্থাৎ এইরকম বলিদানের সময় শত্রুর কথা চিন্তা করতে বলা হয়েছে এবং এই বলিদানে কিন্তু বটুক খুব তুষ্ট হন। তবে এটি বারবার মনে রাখতে হবে, এটি রাজসিক পূজা। চেষ্টা করা দরকার যে সাত্ত্বিক পূজার ভিতরে থাকা, না হলে রাজসিক পূজা। খুব এই ভৌতাদিক কোনো অসুবিধা হলে তাহলে বটুক ভৈরবে তামসিক পূজা কিন্তু ব্যবস্থাপিত। তবে উন্নত সাধক রাজসিক পূজা কিংবা তামসিক পূজার ভিতরে যান না। যাদের বিভিন্ন ধরনের কামনা রয়েছে তারা কিন্তু এরকম বটুক ভৈরবের প্রয়োগ করলে সিদ্ধ লাভ করবেন। এবং তাও যদি না পারেন তাহলে আপদুদ্ধার স্তোত্র, বটুক ভৈরবের এই স্তোত্রটি পাঠ করলেও, প্রত্যেকদিন রাত্রিকালে পাঠ করলেও কিন্তু খুব ফললাভ করা যায়। আমার গুরুদেব এই কথা বলতেন এবং এইটি ধ্রুব সত্য কথা। সেই কারণ বটুক ভৈরব সম্বন্ধে অনেক কিছু বলা যায়, সবগুলি এখানে বলতে পারছি না। পূজা পদ্ধতিটি খুবই সুন্দর এবং অভিনব পূজা পদ্ধতি। এইভাবে যদি প্রকৃতভাবে পূজা করা যায় তাহলে কিন্তু যে যে কথা শাস্ত্রে উল্লিখিত বাঞ্ছিত ফললাভ করা যাবে। অতএব সেই বটুক ভৈরবের নিকট সকলের মঙ্গল প্রার্থনা করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলময়ী মা আপনাদের মঙ্গল করুন। জয় গুরু, জয় মা।